আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বাংলাদেশ রেলওয়েতে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে পদের নাম, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি সহজেই পেয়ে যান। তো ভিডিওটি শুরু করা যাচ্ছে। এখানে একটি পদ আছে বুকিং সহকারী, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এখানে পদের সংখ্যা আছে ১৫৩টি। এখানে ১৫৩ জন লোক নেওয়া হবে। এখানে বয়সসীমা আছে ১৮ থেকে ৩০ বছর এবং শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আর এখানে সকল জেলার লোকই আবেদন করতে পারবেন। আর এখানে বয়সসীমাগুলো উল্লেখ করা আছে, এই বিষয়ে আমি একটু বলছি। প্রার্থীর বয়স ১/৪/২০২২ তারিখে অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের ক্ষেত্রে ৩০ বছর বয়সসীমা এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে কিভাবে আবেদন করবেন সে বিষয়ে আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। তো আবেদন করতে হলে আপনাদের br.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ৭ এপ্রিল ২০২২ 10টা সকাল এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৭ মে ২০২২ বিকেল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। আর এখানে অবশ্যই ৩০০x৩০০ পিক্সেলের স্ক্যান করা ছবি লাগবে, রঙিন ছবি, এবং ৩৮০ পিক্সেলের স্ক্যান করা সিগনেচার লাগবে, যা ১০০ কেবি ও স্বাক্ষরের ক্ষেত্রে ৬০ কেবি গ্রহণযোগ্য হবে। আর এখানে পদের জন্য একটি পদের জন্য আপনাদের ১০০ টাকা এবং টেলিট্যাক্স চার্জ বাবদ ১১২ টাকা, টোটাল ১১২ টাকা অনলাইনের মাধ্যমে জমা প্রদান করতে হবে। আর এখানে আপনারা কীভাবে পেমেন্ট করবেন, টাকাটা পেমেন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত উল্লেখ করা আছে এবং আপনাদের অ্যাপ্লিকেশন কপির মধ্যেও এ বিষয়ে বিস্তারিত উল্লেখ থাকবে। তো সার্কুলারটি দেখে আপনারা লক্ষ্য করে নেবেন। তো এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং সকল প্রকার সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।